আসসালামু আলাইকুম দোস্ত, ওয়েলকাম টু আনাদার ভিডিও। প্রথমে তোমাদেরকে দেখাবো একটি হ্যান্ডকাফ। এটা হচ্ছে গোল্ডেন কালার একটি হ্যান্ডকাফ। দেখো, প্লাস্টিক টয় হ্যান্ডকাফ। ওয়াও, খুবই জোস একটি হ্যান্ডকাফ। আর এরপরে তোমাদেরকে দেখাবো আমি একটি নাইফ। এটা হচ্ছে প্লাস্টিক টয় নাইফ। ওয়াও। দেন স্কুইশি বল। ওয়াও, খুবই সুন্দর একটি স্কুইশি বল। দেখো, নাইস। আর এটা হচ্ছে মিলিটারি কমব্যাট ফোর্স ফিগার, বা তোমরা এটাকে মিলিটারি ফিগারও বলতে পারো। খুবই জোস একটি ফিগার। দেখো, ওয়াও। আর এটা হচ্ছে মিসাইল। ও, দিস ইজ মিসাইল। ডিজার্ট ইগল পিস্তল। ও, খুবই অসম একটি ডিজার্টিক্যাল পিস্তল। আর এটা হচ্ছে রিয়েলিস্টিক AK47। দেখো, খুবই অসম একটি রিয়েলিস্টিক AK47 গান। এই হচ্ছে কাঠিস। ও, খুবই জোস। আরো একবার দেখো, নাইস। ও, অসম। আর এরপর হচ্ছে AK12 রিয়েলিস্টিক গান। এটা হচ্ছে AK12 রিয়েলিস্টিক গান। খুবই অসম একটি গান। দেখো, তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।